খালি 100 খালি 100 খালি 100 ভাই কত দেব এই জবন্দা এই কোটা বাদে কত 60 কত 50 কই 60 ভাই বাছাবাছি নাই এখানে ভিট আছে আপনি ভিট কর তাহলে অর্ধেক লাগবে অর্ধেক দেব ভাই আমার এই সাইডেতে দাও এই সাইডেতে দিব হ্যাঁ 300 কইছো 50 টাকা আর তুমি সমান 17 পিস আর অবস্থা নাই তা আপনি একসাথে একদিনের আছে ভাই 300 টাকা নিচে না কত এডি কত হ্যাঁ ভাই কত আচ্ছা থেকে দিব কত হ্যাঁ 50 পয়সা ভাই 300 টাকা ডালামে তাই 70 হচ্ছে 60 ট্যাক্সি ভাই ওটা ভালোই বেশি খাইতে শুকনো বাজে না গাড়ি কম বাসটা বাড়তি গাড়ি বেশি বাদ দাম কম এমনি 20 টাকা